हेलो बंधुरा वेलकम टू आवर चैनल यूट्यूबर फैमिली। तो आज के एक भिडियो निये उपस्थित हब। तो बृष्टिर मौसुम तार मध्य और बृष्टि पड़ছে, तो देखे निन आपनारा सबाई मिले भिडियोटी। आज के आमादेर विशेष रेसिपि हच्छे पनीर रोल। এই যে তার জন্য এখানে মা এখানে লেচি করেছে, লেচিগুলো বেলা হচ্ছে। তো আজকে কি বানানো হচ্ছে এখানে? বানানো হবে পনির রোল। তার জন্য লাগছে আমার টমেটো কুচি, আদা কুচি আর পনির লাগবে। আর এদিকে লাগছে কাঁচা লঙ্কা কুচনো, আর এদিকে হচ্ছে বিনস কুচনো আর একটু মটরশুঁটি, ব্যাস। এখন আমি মশলাটাকে রেডি করব। পনিরগুলো প্রথমে ভেজে উঠিয়ে নেব। ভাজা দরকার নেই, একটু ভেজে আমি তুলে নেব। পনিরগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পনির ভাজা হয়ে গেছে, এবার দেবো আমি গাজর, তার সঙ্গে দেবো বিনস, একটু মটরশুঁটি, একটু আদা, টমেটো, এখানে দেবো নুন। মশলাটা করার জন্য যতটুকু প্রয়োজন। গোলমরিচের গুঁড়ো, যে যেরকম ঝাল খাওয়ার নুন, হলুদ, গোলমরিচ, আর তার সঙ্গে দেবো একটু মিষ্টি। চিনি দিলাম। এর মধ্যে সস করবে, তার জন্য আমাকে 2 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, সবজিটা সিদ্ধ হওয়ার। মশলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। পনিরের জন্য এই মশলাটা বানিয়েছিলাম আমি। এবার দেবো একটু চিলি সস,
গোলমরিচ দেওয়া আছে, নিয়ে দেবো। চিলি সসটা অল্পই দেবো। দেবো একটু সয়া সস, দেবো একটু টমেটো সস, মশলা করতে এবার দিয়ে দিলাম পনির। ও তুই ওখানে ক্যামেরা লাগিয়ে রেখে দিয়েছিস, ওর জন্য ওটা ঢাকা রেখেছিস, আমরা তো বুঝতেই পারিনি এখনো ঠিকঠাক মতো। তো আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে।